এরপর গৌরব এদিকে এদিকে মেন রাস্তায় চ, তাড়াতাড়ি চ। সো গুড মর্নিং সবাইকে। এখন বাজে অ্যারাউন্ড সকাল 6টা। আমি আমার ক্লাসিক 350 নিয়ে বেরিয়ে পড়ছি ঝাড়গ্রাম কাকড়াঝোড়ের উদ্দেশ্যে। দেখি কতক্ষণ লাগে, সমস্ত আপডেট দিতে থাকবো তোমাকে। এখন বাজে হচ্ছে সকাল 6:20। আমরা এখন আছি গলসিতে। গলসি থেকে বেরিয়ে পড়ছি আমরা ঝাড়গ্রাম কাকড়াঝোড়ের উদ্দেশ্যে। সবাই মর্নিং ওয়াকে যাচ্ছে এখন 6:22। এখান থেকে দেখাচ্ছে 183 কিলোমিটার। কত নি এখান থেকে হচ্ছে 180, 720 টাকা দিয়ে দাও। শুভ বিজয়া আর দীপাবলির প্রীতীয় শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজ যেটা করতে চলেছি সেটা একদম অন্যরকম, মোটো ব্লগিং। আজ থেকে প্রায় 1 বছর আগেই আমি আমার গোপ্রো আর পুরনো রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করেছিলাম আমার চ্যানেলটা। তারপর আরও কত জায়গা ঘোরা আর তোমাদের সাথে শেয়ার করা। শীতকাল এসে কড়া নাড়ছে দরজায়, আর শীতকাল এলেই মনটা একটু ঘুরি ঘুরি করে। আর যেহেতু আমরা সব বাউন্ডুলে ঘুরি, তাই বাড়িতে কীভাবে ছুটি পেয়ে বসে থাকি। কিন্তু অফিসের কাজের চাপ, ছুটির প্রবলেম, পড়াশোনার চাপ, সব কিছুর মধ্যে সবসময় ঘুরতে যাওয়া পসিবল একদম হয়ে ওঠে না। কিন্তু যদি হাতের কাছে একটা জায়গা পাই যেখানে পাহাড়, জঙ্গল, ঝর্ণা সব কিছু আছে, আর সেই জায়গাটা যদি হয় কলকাতা বা তার আশেপাশ থেকে কাছে, তাহলে উইকেন্ড কাটানোর জন্য আর কি চাই। তাই বেশি ভাবনা চিন্তা না করে বেরিয়ে পড়লাম আমরা বাইক নিয়ে ঝাড়গ্রাম কাকড়াঝোড়ের উদ্দেশ্যে। কিন্তু আজকাল সব জায়গায় এত ক্রাউডেড, তাই চাইছিলাম একটা ট্রু অফবিট প্লেস, অ্যান্ড এটা বলতে পারো একদম পারফেক্ট ডেস্টিনেশন। সো থাকো ব্লগের শেষ অবধি টু এক্সপিরিয়েন্স দি জার্নি। এইটা হচ্ছে গৌরব, এইটা হচ্ছে ডিবিসি। দামোদর ভ্যালি কর্পোরেশন তো ডিবিসি। ডান দিকে জলপাইগুড়ি, হ্যাঁ হ্যাঁ, মানে ওই দিক থেকে আসছে জলটা, এইখানে স্টক করে রাখছে, এই দিক থেকে ছাড়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে তো ইয়ে হয়, বিভিন্ন জায়গায় ক্যানেলের মধ্যে দিয়ে এখানে দিয়ে চারিদিকে দেয়। এই যত ক্যানেল দেখছিস আমাদের ওইদিকে সব হচ্ছে এখানকার জল ডিবিসি।
হ্যাঁ ওটা ওইটা। দামোদর তো ইয়ের নদী, বর্ষার নদী। হ্যাঁ দামোদর, অজয় এগুলো হচ্ছে বর্ষার নদী। এখানে দাঁড়াবি নাকি? এখানে কি দাঁড়াবি? চাটা খাই তাহলে। তো আছে ওই ইয়ে ডিবিসি থেকে নামলি ও নেমেই ওখানে আছে, কিন্তু শিওর না, হয়তো শিওর না, হয়তো আছে। তো দাঁড়ালাম এক জায়গায়, একটু চাটা খাই। রাস্তা দেখাচ্ছে সোজা নাকি? সোজাই হবে আমার যতদূর মনে হয়, সোজা তাই তো। বাঁকুড়া বাঁ দিকে, খতরা এদিকে। হ্যাঁ আমরা খতরা দিকে যাচ্ছি।
চলো দেখি খেয়ে নিই, এক জায়গায় দাঁড়ালাম এখন, জিজ্ঞেস করি কী কী হবে। দাদা কী কী হবে? চিকেন, হ্যাঁ চিকেন, রুটি, মুড়ি। মুড়ি হবে? আচ্ছা মুড়ি খাবো। তুই কী খাবি? এইখানটায় বসা হবে দাদা? এইখানটায় বসা। দেখবি দেখবি, দেখে রাখবি ব্যাগ, এই দিকটায় রাখ। বৃষ্টি করছে নাকি বলতো ঠিকঠাক করে হালকা? মা ফোন করেছিল। ঠিক আছে, খাবার টেবিল ঠিক আছে। আমরা দাঁড়িয়ে খাই নেবো। জায়গা নেই তো, বসো না। আমরা লোকাল তো। লোকাল তো কি খাওয়ার সময় না না আমরা ঠিক খাই নেবো। এই জায়গাটা কি নাম? কি? তবু তবু আরে গেছিলি আমার পিকআপ দিতে। গাড়ি নিয়ে এইটা আমাদের হচ্ছে আজকে দিয়ে ব্রেকফাস্ট করছি, ঘুগনি মুড়ির চপ। যাবার সময় যে হাতে টাইম থাকলে এই তোর এই মুকুটমণিপুরটা একবার ঘুরে চলে যাবো। হ্যাঁ আরামসে বেরোবো, কি আছে। আর ওই দিক থেকে 7 কিলোমিটার গেলেই মুকুটমণিপুর। হ্যাঁ ড্যাম আছে, ড্যাম ড্যাম। ড্যাম মানে এরকম না, বড় লেক একদম ড্যাম, যেখানে বোটিং ফোটিং করা যায়। ভেড়ার পা লয়ে যায় মাখন লাল। শীতকাল আসছে রে, আসবি না সামনে? সোয়েটার বানিয়ে নেবো। এত গরু দেখে কিন্তু একজন খুব খুশি হতো, সে এখন আছে দিল্লিতে। তো বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। না না আরে তিহার, তিহারে তিহারে কি রাস্তা কাকা, চারিদিকে জঙ্গল আর মধ্যখানে রাস্তা। মানুষ গ্রাম ছেড়ে শহরে গিয়েছিল যে সমস্ত ফেসিলিটি পাবে বলে, আর আমরা সেই শহর ছেড়ে আবার গ্রামে ফিরে আসছি। সত্যি কলকাতা থেকে 6 ঘন্টা মতো লাগে, কিন্তু মনে করে অনেক জায়গায় বাইকে তুই ওভারটেক করে যেমন কত গাড়িতে চলে আসতে পারলাম, কিন্তু হ্যাঁ সেটাই। বাইকটা তো হচ্ছে তোর অ্যাডভেঞ্চারের জন্য যে আলাদা একটা ফিল দেবে, কমফোর্টের জন্য তো অলওয়েজ কার। হ্যাঁ বাইক হচ্ছে একটা এক্সপিরিয়েন্স, আর গাড়ি হচ্ছে কমফোর্ট। সেরা রাস্তা ভাই, আঁকা বাঁকা পথ, পুরো দার্জিলিং নয় বাট দার্জিলিংয়ের মতো ফিল দিচ্ছে পুরো। এখানে কিছু একটা আছে, এখানে কিছু একটা আছে, জঙ্গলে গিয়ে ভিউ না এখানটা।
রে? তো বাদে হ্যাঁ বুলেটটা সবাই কেনে কমফোর্টের জন্য, আর তো কিছু নয়। কারণ হচ্ছে দেখ তো 350 সিসির বাইক, তা তো স্পিড নেই, ইয়ে নেই। কারণ এ কমফোর্ট আর ইয়েটা স্টেবিলিটি দিতেই যা ওই এনার্জি খরচা হয়ে যায়, স্পিড আর দিতে পারে না। চলে এসেছি অলমোস্ট প্রায় আর 10 কিলোমিটার। কী সব রাস্তা রে ভাই, কোথায় কোথায় কোন দিকে কোন দিকে। সামনে দুখানা পাহাড়, ওইটা মামার ওইটা ভাগ্নের। এ ময়ূর ময়ূর, ওই তো সামনে ওদের পেরিয়ে গেল। হ্যাঁ অন গড বলছি ভাই, এদিকে পেরিয়ে গেল। আমার ইয়ে গোপ্রোতে দেখে নিস। পেখম মিলে রাস্তা বেরোবে তো, তোর মতো তো। ভিডিও করছিস তো এটা? এটাই দেখাচ্ছে না? বাপরে, এরা তো ভাই জায়গাটা। এই রাস্তাটা পাক্কা? ওই দিকটা নাম নাম একটু টান পেছনটা হালকা করে, দাঁড়া চাপ।
ঘোড়াই দাঁড়া। তো এখান থেকে রাস্তা দেখাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে নাকি 1.5 কিলোমিটার মতো স্ট্রেট। তো দেখা যাক, এখান থেকে তো আমি সেরকম কিছু দেখতে পেলাম না সামনে। গৌরব যাচ্ছে আগে আগে হেঁটে, গিয়ে দেখি। বড় ট্রেন থাকে এদিক দিয়ে পাক্কা। একদম চল না। তো সেই রাস্তা একবারে এখানটা নামটা একটু হালকা। সামনে তো ঘাস ভাই। চল না তুই। নে এরপর এ গৌরব এদিকে এদিকে মেন রাস্তায় চ, তাড়াতাড়ি চ। আমি বললাম তোকে এদিকে হবেই না। চলে যেতাম ঘোরা হতো, তখন হাতে এখানে দেখতে পাচ্ছি দেখলাম নাম এখানটা গাড়ি দাঁড়ার পর নাম।
চাকার রোড মেরেছি, 2 চাকা হলে তাও নয় বুঝতাম আমি। নেটটা অন আছে, ম্যাপটা মেরে রাখ, দেখি এদিকে কিছু দেখাচ্ছে। তো সামনে যায়, কাউকে দেখতে পেলে জিজ্ঞেস করবো। এদেরকে জিজ্ঞেস করবো। নামটা কি বলছি এখানে ওই ধিতাং হোমস্টেটা কোথায়? ধিতাং হোমস্টে আছে না, ধাতিং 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 হোমস্টে সামনে? হ্যাঁ আমলা চলে এখান যাবে, হ্যাঁ যাই করে এখানে বাইরে হবে, তারপরে দিয়ে ঘুরে যাবে। জঙ্গলের মধ্যে রাস্তা ঢুকে গেছে, জঙ্গলে যায়নি এখানে। আচ্ছা সোজা গেলে পেয়ে যাবো, সোজা গেলে? হ্যাঁ ওইখানে জিজ্ঞাসা করবো। চল চল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পোস্টার দিয়ে আছে সেখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ, ধন্যবাদ। ওই ধাতিংই বোধ হয়। ভাই এটা তো পুরো পাহাড় রে ভাই। ভাই জঙ্গলে ঢুকে গেলাম, জঙ্গল থেকে একে জিজ্ঞেস করবো গাড়িটাকে। হ্যাঁ তো অবশ্যই, আর তুই নড়বি না, এক স্থির হয়ে বস। পাহাড় পাহাড়ে উঠছে না, ওইসব করবি না ভাই, ওপরেও নিচে উঠছে। এখানে কাউকে জিজ্ঞেস করবো? সোজা সোজাই তো দেখাচ্ছে, খুব দেখি একবার। এই তো দিতাম, কী করে যাবো? সাইড দিয়ে চল, ওদিক দিয়ে। ওই যেতে চলে যাওয়া যাবে। তাহলে কোথায় ধিকটাং হোমস্টে আর কোথায় ওখানে গুগল ম্যাপ দেখাচ্ছিল? তাহলে গুগল ম্যাপ একদম ফলো করা উচিত না। তো ধাতিং হোম, হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে ওটা ম্যাপেল। হ্যাঁ এটা আমার কাছে আছে ওটা।
আরে তোর কিছুদিন আগে নিউজ পড়িস নি, গুগল ম্যাপ ফলো করছিল দুটো ডাক্তার নদীতে ঢুকিয়ে দিয়েছে। তা আমরাই ভাব যেখানে ঢুকে গেছিলাম ওখানে মাওবাদী ভাবতী থাকলে ও চলে যেত সোজাই জাম করে। আরে তো ওই ধামালের মতো তো ইসকা। আরে এটা তো ঝাড়খণ্ডের নাম্বার প্লেট, ঝাড়খণ্ড। এই তো দিতাম। মুরগি উঠছে, তো মুরগি উঠবে না? মুরগি উড়ে ও আচ্ছা, ওই তো দিতাম। হ্যাঁ ও বেশি পাকা। হতেই পারে যে হয়তো ডাইরেকশন ওরা ইচ্ছা করে ভুল করে এরকম রেখেছে যাতে লোকজন আসে এরকম কিডন্যাপ করে নেবে। এইটা হচ্ছে মাটির রাস্তা। কলার পর জানতাম থোড়ি। জোন কার নিয়ে আসার জায়গা আছে রে, কার পার্কিং জোন। আর ঢুকিয়ে দেবো সোজা বাইক দাঁড়াতে, মধ্যেখানে নিয়ে গিয়ে দাঁড় করাবো। হ্যাঁ চলো আমরা পৌঁছে গেছি আমাদের ধাতি না কি নাম দিতাম কোথায়? ইয়ে কোথায়? রেস্টুরেন্ট কোথায়?